শহরে বেজে থাকার পরে এখন 10:30 বাজে। এই মাত্র হচ্ছে ঘাটের কাছাকাছি আসলো টিপু 13। আসলে বর্তমানে নাম প্রত্যাশন করছে কারণে হচ্ছে চরে বেজে ছিল টিপু 13 এবং বড় যে লঞ্চগুলো আছে ম্যাক্সিমাম হচ্ছে এখন চরে বেজে থাকবে। সো আপনাদের কাছে রিকোয়েস্ট যে লঞ্চগুলো আগে আসবে যাদের তারা আছে তারা ওই লঞ্চগুলোতে উঠে পড়বেন। তো থ্যাংক ইউ।